ভূমিকম্প বা সুনামি হওয়ার আগে পশু পাখিরা দেয় আমাদের আগাম কিছু এই সংকেত। কিভাবে দেয় আমাদের আগাম সংকেত বিপদ থেকে বাঁচার জন্য, তা সঠিকভাবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত। ভূমিকম্পের ফলে যে শুধু ব্যাঙের আচরণেই পরিবর্তন ঘটে তা নয়। ইন্দোনেশিয়া এবং 2004 সালে সুনামির আগে প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে তারা অনেক পশু পাখিকে দেখেছেন উঁচু এলাকার দিকে ছুটে যেতে। এছাড়াও বিজ্ঞানীরা মনে করেন ভূমিকম্পের শুরু হওয়ার আগে যে ছোট ছোট কম্পন ভূমিপৃষ্ঠে ঘটে তা পশু পাখিরা সবার প্রথমে টের পেয়ে যায়। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে ভূমিকম্পের পরে এই দৃশ্যেরই অবতারণা ঘটে। এখন প্রশ্ন হচ্ছে যে পৃথিবীতে ভূমিকম্পের সময় উড়ন্ত পাখিরা কিভাবে তা টের পায়। এর কারণ পাখিদের চৌম্বকীয় ক্ষেত্র শনাক্ত করার মতো ক্ষমতা রয়েছে, যার সাহায্যে পাখিরা উড়তে পারে। যখন পৃথিবীর মাটির নিচের প্লেট নাড়াচাড়া করে তখন পাখিরা তা বুঝতে পারে। তাই অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পাখিদের মধ্যে অস্বাভাবিক আচরণ। উড়ন্ত অবস্থায় পাখিরা তা বুঝতে পারে অস্বাভাবিক চুম্বকীয় ক্ষেত্রের তরঙ্গ। তাই পাখিরা এই সময় আকাশে উঠতে থাকে আর এদিক ওদিক ছোটাছুটি করে এবং অদ্ভুত স্বরে ডাকাডাকি করতে থাকে। যেহেতু ভূমিকম্পের শনাক্তকরণ করে পূর্বাভাস দেওয়ার মতো কিছু আবিষ্কার হয়নি, তাই বিজ্ঞানীরাও এই পাখিদের এই ক্ষমতা বোঝার চেষ্টা করছে। এরপরে জানব কুকুর কিভাবে মানুষের আগে ভূমিকম্প বুঝতে পারে। কুকুররা পৃথিবীতে ভূমিকম্পের তরঙ্গগুলি অনুভূত হওয়ার আগেই শুনতে পায়। এখানে আশ্চর্যজনক বিষয় হলো যে কুকুরগুলির ব্যতিক্রমী এমনই এক শ্রবণ শক্তি রয়েছে, তাই কিন্তু আমরা তা শুনতে পাই না। এমনই এই উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দগুলির সম্মিতি জানাতে পারে। সম্ভবত তারা একটি ফল্ট লাইনের সাথে পাথর ভাঙার শব্দ শুনতে পারে এবং তারপরে কি হবে তা তারা জানে। তারা তাদের পাঞ্জার মাধ্যমে কম্পন অনুভব করতে পারে এবং স্ল্যাশ লাইনিংয়ের বৈদ্যুতিক সংকেত বুঝতে পারে। তাই আমাদের সমাজের এই কুকুরগুলি যখনই এই অবস্থার পরিণতি বুঝতে পারে তখনই তারা ডাকাডাকি করে, এদিক ওদিক ছোটাছুটি করে এবং উঁচু যথা দূরে নিরাপদ স্থানে ছুটে যাওয়ার চেষ্টা করে। ভূমিকম্প হওয়ার আগে গরু আর কুকুর ঠিক একই রকমভাবে এদিক ওদিক ছোটাছুটি করে এবং অদ্ভুত স্বরে ডাকাডাকি করতে থাকে। গরু বাধা থাকলে তা ছিঁড়ে ছুটে পালানোর চেষ্টা করে এই পরিস্থিতিতে। তাই আমাদেরও উচিত পশু পাখিদের এই সংকেত থেকে বুঝে সচেতন হওয়া এবং নিজেদেরকে বাঁচানোর জন্য যথাদূরে নিরাপদ স্থানে চলে যাওয়া। যত তাড়াতাড়ি সম্ভব পশু পাখিদের এরকম লক্ষণ দেখলেই এই স্থান ত্যাগ করে চলে যেতে হবে দূরে কোনো নিরাপদ স্থানে। তো এই ছিল আজকের ভিডিওটির বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।